বিজ্ঞানীরা বলছেন তুরস্কে সোমবার যে ভূমিকম্প হয়ে গেল তাতে বিপুল শক্তি নির্গত হয়েছিল এবং এর ফলে যেভাবে সেখানকার ভূমি নড়াচড়া করেছে তার একটা চিত্র তারা পেয়েছেন। তুরস্কের ভূখণ্ডে দুটি ফাটলের সন্ধান পেয়েছেন তারা। ইউরোপীয় ইউনিয়নের সেন্টিনেল-1 স্যাটেলাইটে ধারণ করা তথ্যের ভিত্তিতে তুরস্কের ভূমিকম্পের ফাটল রেখার চিত্র তৈরি করেছেন যুক্তরাজ্যের সেন্টার ফর দ্য অবজারভেশন অ্যান্ড মডেলিং অফ আর্থকোয়াকস, ভলকানোস অ্যান্ড টেকটোনিক্স কমিটির বিজ্ঞানীরা। সেন্টিনেল-1 স্যাটেলাইট ছবিগুলো তুলেছে শুক্রবার প্রথম প্রহরে। স্যাটেলাইটটি তখন তুরস্কের 700 কিলোমিটার উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিল। সেন্টিনেল স্যাটেলাইটে এমন একটি রেডার বহন করা হয় যেটি দিয়ে যে কোনো আবহাওয়ায় মাটির স্পন্দন ধরা যায়। এই স্যাটেলাইট দিয়ে বিশ্বের ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলোর ওপর নিয়মিত নজর রাখা হয়। বিশ্বের ভূপৃষ্ঠের সামান্যতম পরিবর্তনও এটা দিয়ে ধরা যায়। সোমবার যে পরিবর্তনগুলো ধরা পড়েছিল সেগুলো মোটেও সূক্ষ্ম ছিল না, সেগুলো ছিল বেশ নাটকীয়। ভূমিকম্পের ফলে ভূমি বেঁকে গেছে, ধসে পড়েছে, এমনকি কোথাও কোথাও ফেটে চৌচির হয়ে গেছে। গবেষকেরা ভূমিকম্পের আগের এবং পরের চিত্র তুলনা করেছেন নানা ধরনের কৌশল ব্যবহার করে। ছবিতে খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে পূর্ব আনাতোলিয়ান ফল্ট লাইন বরাবর তুরস্কের ভূপৃষ্ঠ কিভাবে পাল্টে গেছে। সোমবার ভোরের দিকে যে ভূমিকম্পটি আঘাত হানে সেটার মাত্রা ছিল 7.8 এবং দ্বিতীয় যে ভূমিকম্পটি আঘাত হানে সেটি ছিল 7.5 মাত্রার। এবং বিজ্ঞানীরা বলছেন এই দুটি ভূমিকম্পের ক্ষেত্রেই ভূমি নড়েছিল বাম দিক বরাবর। এর মানে হচ্ছে বিচ্যুতি রেখার যেদিকেই একজন থাকে অন্য দিকের ভূমি বাঁ দিকে সরে গেছে, কোনো কোনো ক্ষেত্রে প্রায় 1 মিটার পর্যন্ত। অবাক হওয়ার মতো বিষয় হলো এই ফাটল রেখা একদম মানব বসতির ভেতর দিয়ে গেছে, অনেক জায়গায় একেবারে বিল্ডিং এর ভেতর দিয়ে। কমিটির পরিচালক প্রফেসর টিম রাইট বলেছেন, এবারের ভূমিকম্পে কি প্রচণ্ড শক্তি কাজ করেছে তা স্পষ্টভাবে তুলে ধরেছে স্যাটেলাইটের মাধ্যমে সংগ্রহ করা এসব তথ্য। তিনি বলেছেন, সংবাদ মাধ্যমগুলোতে সব সময় ভূমিকম্পের এপিসেন্টার দেখানো হয় যেন এটার উৎস একটাই বোমার মতো, কিন্তু আসলে সব ভূমিকম্পেরই সৃষ্টি হয় বিচ্যুতি রেখা বরাবর ঘষাঘষির কারণে। ভূমিকম্প যত বড় হয় তত বেশি বিস্তীর্ণ এলাকা জুড়ে বিচ্যুতি রেখা বরাবর ফাটল তৈরি হয়। প্রফেসর টিম রাইট আরও জানাচ্ছেন, তারা এখন স্যাটেলাইটের মাধ্যমে ভূমিতে এসব ফাটলের মানচিত্র তৈরি করতে পারছেন, কারণ সেখানকার মাটি সরে গেছে। প্রথম ভূমিকম্পে ফাটল ছিল প্রায় 300 কিলোমিটার দীর্ঘ, আর দ্বিতীয় ভূমিকম্পে ফাটল ধরে আরও 140 কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে। যেসব এলাকা ফাটলের কাছাকাছি সেখানেই সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। ফাটল রেখার দুই পাশেই বিস্তীর্ণ এলাকা জুড়ে এর প্রভাব পড়বে, যেটাকে বেশ ভয়ঙ্কর বলে উল্লেখ করছেন প্রফেসর টিম রাইট।